কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের ব্যর্থ প্রেম। প্রতিটি ব্যর্থ প্রেমই আমাকে নতুন অহংকার দেয়। আমি মানুষ হিসেবে একটু লম্বা হয়ে উঠি। দুঃখ আমার মাথার চুল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যায়। আমি সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে এক অচেনা রাস্তা দিয়ে ধীরে পায়ে হেঁটে যাই। সার্থক মানুষদের আরো চাই মুখ, আমার সহ্য হয় না। আমি পথের কুকুরকে বিস্কুট কিনে দেই, রিস্কাওয়ালাকে দেই সিগারেট। অন্ধ মানুষের সাদা লাঠিটা আমার পায়ের কাছে খসে পড়ে। আমার দুহাত ভর্তি অঢেল দয়া। আমাকে কেউ ফিরিয়ে দিয়েছে বলে গোটা দুনিয়াটাকে মনে হয় খুব আপন। আমি বাড়ির থেকে বেরোই নতুন কাঁচা প্যান্ট শার্ট পরে। আমার সদ্য দাড়ি কামানো নরম মুখখানিকে আমি নিজেই আদর করি। খুব গোপনে আমি একজন পরিচ্ছন্ন মানুষ। আমার সর্বাঙ্গে কোথাও একটু ময়লা নেই। অহংকারের প্রতিভা জ্যোতির্বলয় হয় তাকে আমার মাথার পিছনে। আর কেউ দেখুক বা নাই দেখুক, আমি ঠিক টের পাই। অভিমান আমার অস্কে এনে দে স্মিত হাস্য। আমি এমন ভাবে পা ফেলি যেন মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কারুকে দুঃখ দেবার কথা নয়। পাহাড় চূড়া। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাত না। আমার নিজস্ব একখানা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্নায়ু, নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি রক্তে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট চিমচাম একটা দ্বীপ ছিল। সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান চিপচিপে তম্বি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন বলতো, আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি।
আমাকে ক্ষমা করো। আরেকটি কবিতা পড়ছি। জন্ম হয় না, মৃত্যু হয় না। আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গহনা শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি। ৩-৪টে ছদ্মনামে আমার ভ্রমণ মর্তধামে আগুন দেখে আলো ভেবেছি। আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণিমায়ায় অন্ধকারে মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দে, কেউ দুচোখে হাজার ছি ছি। তবু আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি। আমার কোনো ভয় হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। ধন্যবাদ।